আছে এবং দুটোর মধ্যেই আপনার ফুললি অটোমেটিক। আমাদের এখন আর ম্যানুয়াল মডেল, যেহেতু ছোট সাইজ ছোট প্লাস ওয়াটার ছোট, ব্ল্যাক কালার। এখন বিষয়টা হচ্ছে এই দুটোর মধ্যে ডিফারেন্স আসছে শুধু কালারের। ড্রামের কানা পর্যন্ত আমি ছড়িয়ে ছিটিয়ে দিতে পারবো। এটার মধ্যে কিন্তু আপনি ভালো ইনফরমেশন কেউ বলে না, এটা বলে দেওয়া উচিত। আসসালামু আলাইকুম দেশি এবং প্রবাসী ভাই বোনেরা, আপনার প্রয়োজনীয় পণ্য খুঁজে বের করব আমরা। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন। তো চলুন দেখা যাক আপনার পণ্যটি কোথায় পাওয়া যায়। চলো দেখে আসি কোথায় কি। ভাই বোন বন্ধুরা, চলে আসছি নতুন ভিডিও নিয়ে। কথা দিয়েছিলাম আকাশ ইলেকট্রনিক্সে ওভেনগুলি দেখিয়েছি, এখন আমরা দেখাবো ওয়াশিং মেশিনের নতুন ভিডিওতে স্বাগতম। এবং যারা এই শোরুমে আসতে চান, জাস্ট মিরপুর 12-তে আসবেন, রমজাননেসা সুপার মার্কেট, মোল্লা মার্কেটের পাশে। এবং আকাশ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমাদের সাথে এই প্রোডাক্টগুলি সম্পর্কে যথারীতি বুঝিয়ে দিবেন ইনশাআল্লাহ আমাদের জুনায়েদ ভাই। জুনায়েদ ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমার দর্শকরাও খুব খুশি আপনার প্রোডাক্টগুলি দেখে, এবং আপনি যেভাবে ডিটেল দিয়েছেন তাতে অনেক অনেক উপকৃত হয়েছে তারা। এখন মা বোনদের চাহিদা হচ্ছে ওয়াশিং মেশিন, তারা চায়। তো ওয়াশিং মেশিনের জন্য আপনি তাদের জন্য কিভাবে এনশিওর? হ্যাঁ, ওয়াশিং মেশিন সম্পর্কে যদি বলি, অবশ্যই শীতের একটা বেশ এসেনশিয়াল প্রোডাক্ট। জি জি, আপনি বলতে পারেন শীতের মধ্যে আমার কিছু না হলে ওয়াশিং মেশিন সবচেয়ে বেশি দরকার। জি জি, তো দরকারের মধ্যে আপনার ওয়াশিং মেশিন এখন চলে আসছে আমাদের এশিয়া মহাদেশ এবং সাথে সাথে বলতে পারেন সারা ওয়ার্ল্ডের মধ্যে কোনটা ডমিনেট করছে। জি জি। তো আমার কাছে দুটোই আছে প্রোডাক্ট। সো আমার কাছে ফ্রন্ট লোডিং আর টপ লোডিং দুটোই মডেল আছে এবং দুটোর মধ্যেই আপনার ফুললি অটোমেটিক। আমাদের এখন আর ম্যানুয়াল মেশিনগুলো নেই। ওকে ওকে। সো আপনি বলতে পারেন আপনার সময় ওয়েস্ট করার দরকার নেই, আপনি শুধু মুড সিলেক্ট করে স্টার্ট করে চলে যান নিজের মতো করে। তার মানে তার এত কিছু জানার দরকার নেই, কিচ্ছু দরকার নেই। হ্যাঁ, তো এটা আপনার খুবই ইজি, খুবই ভালো ব্যাপার হয়েছে। তো আমরা কোনটা দিয়ে শুরু করছি ভাই? আমি স্টার্ট করব সব ছোটটা, একদম স্টার্টিং রেঞ্জ আমাদের। ওকে। তো আমাদের স্টার্টিং রেঞ্জটা হচ্ছে আপনার 7 কেজি ওয়াশিং মেশিন। জি জি, 7 কেজি। এটা হচ্ছে আমাদের সবচেয়ে ছোট সাইজ এবং অটোমেটিক। হ্যাঁ, ওকে। তো এটার মধ্যে আপনি বলতে পারেন সবকিছুই করতে পারছেন, যেহেতু ছোট সাইজ ছোট প্লাস ওয়াটও ছোট, মেশিনের ওয়াটও ছোট, এই জন্য এটার মধ্যে ইনভার্টার আসেনি। ইলেকট্রিসিটিটা একটু হবে, কম কনজিউম হবে, কিন্তু এই জন্য এটার মধ্যে ইনভার্টার আসেনি। ও আচ্ছা আচ্ছা। তো এই মডেলটাই একটা আমাদের ইনভার্টার ছাড়া বাকি সবগুলোতে ইনভার্টার আছে এখন। ও আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এই জিনিসটা আমি একজনে এক্সপ্লেইন করে দিলাম, কারণ হচ্ছে এটা অবশ্যই দর্শকের জানা দরকার আছে এখানে জানার। ওকে ওকে। এটার লিটার ক্যাপাসিটি বা এটার কি? এটা হচ্ছে 7 কেজি ক্যাপাসিটি। জি। আর এটার প্রাইস হচ্ছে আপনার 28,900, ডিসকাউন্ট করে হচ্ছে আপনার 27,900। ওকে দর্শক, প্রাইসটা এভাবে, আচ্ছা, ডিসকাউন্ট করে 27,900। হ্যাঁ, ডিসকাউন্ট করে 27,900। তারপর আমি চাইবো আমার দর্শকদের জন্য একটু হলেও অনার করবেন। অবশ্যই অবশ্যই। ওকে ওকে। তারপরে এটা সিলভার কালার না? এটা সিলভার কালার বলতে পারেন। একটাই কালার হয়? এটা একটাই কালার হয়। ওকে, এটার ঠিক আছে। এটা সম্পর্কে দর্শক যদি আরো জানতে চান, স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করবেন। তারপরে কি দেখাচ্ছি জুনায়েদ ভাই? তারপরে হচ্ছে আমাদের 9 কেজি ক্যাপাসিটি। এখান থেকে আমাদের শুরু হচ্ছে মডেলগুলো জাস্ট ইনভার্টার টেকনোলজি সহ। ইনভার্টারে যাচ্ছে এখান থেকে। হ্যাঁ, ওকে। তো এখানে আপনি, এটা হচ্ছে আমাদের 9 কেজি, এটা হবে গ্রে কালার, আর এটা হচ্ছে 10 কেজি ব্ল্যাক কালার। এখন বিষয়টা হচ্ছে এই দুটোর মধ্যে ডিফারেন্স আসছে শুধু কালারের, সাইজ সামান্য ডিফারেন্স। আচ্ছা, সাইজ একটু বড়, এটা একটু ছোট বড় হবে। এটা একটু ছোট, এটা হচ্ছে 9 কেজি। আর এটা হচ্ছে 10 কেজি। কেজিটা ভাই কি হিসাবে, মানে পানি সহ? এটা হচ্ছে পানি উইথ কাপড় এবং পানির এটা দুইটা মিলিয়ে এটাকে একটা কাউন্ট করা হয়। আচ্ছা। তারপরও আপনাকে আমি এটা একটু ডিটেইলসে বলবো। যদি আপনি কাপড় দিচ্ছেন, আমি যেমন এটার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে কাপড় দেব এই ড্রামের এদিক পর্যন্ত। ওকে। হ্যাঁ, ড্রামের কানা পর্যন্ত আমি ছড়িয়ে ছিটিয়ে দিতে পারবো। এটার মধ্যে কিন্তু আপনি বেশ প্রেসার দিতে পারবেন না, বিকজ আপনার টপ লোডিং আমরা জানি যে কোনো মোড দিলে আপনি কিন্তু পানি বেশি নিবে। ওকে। সো এখানে পানি নিবে অটোমেটিক। ওকে ওকে, ভালো। মানে এটা কি অটোমেটিক পানি নিবে, আপনাকে কোনো কিছু করার দরকার নেই। বাহ বাহ। এটা কি ইয়েটা করা যায় শুকানোর জন্য, যে অপশনগুলি থাকে? 80% এগুলো স্পিন করে ড্রাই করবে, লাইক আপনার স্পিন করে নিকড়ে দিবে। ও, একদম, মানে আপনাকে কিচ্ছু করতে হবে না, জাস্ট আপনি দিবেন নিশ্চিন্ত মনে।
চলে যাবেন। ডিটারজেন্ট দিয়ে দিবেন, ডিটারজেন্টের পরিমাণ অবশ্যই। হ্যাঁ, এখানে একটা কথা বলবো, আপনার ওয়াশিং মেশিনে কখনো আপনার 2 চামচের উপরে ডিটারজেন্ট দিবেন না। এটা একটা বেশ বড় পয়েন্ট। এটা একটা বড় খুব ভালো ইনফরমেশন, কেউ বলে না এটা, যেটা বলে দেওয়া উচিত যে এরকম একটা ব্যাপার, এটা জানা দরকার। তো এটা আস্কিং প্রাইস কি রাখছেন ভাই? এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 42,900, আফটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার 41,900। ওয়াশিং মেশিনে কিন্তু দাম বেড়ে যাচ্ছে দিনের পর দিন, কারণ হচ্ছে এলসি বন্ধ আমাদের। ভিডিও দেখে যারা কিনতে চান তারা অবশ্যই দামে আসবেন। পেয়ে যাবেন। আর আমার কোথায় কি চ্যানেলের নামটা কিন্তু ব্যবহার করতে হবে ভাই, তাহলে নিশ্চয়ই কিছু অনার পেয়ে যাবেন। এটা হচ্ছে 41,900। ওকে, 42,900 ছিল, 1,000 টাকা ডিসকাউন্ট। ওকে, এরপরে এই দুইটার মধ্যে প্রাইসটা জাস্ট সামান্য ডিফারেন্স আছে, যেহেতু ক্যাপাসিটি একটু বড়, একটু প্রাইস বেশি আছে। এটার রেগুলার প্রাইস ছিল 47,900, 1,000 টাকা ডিসকাউন্ট 46,900। 46,900। ওকে, ঠিক আছে। তারপরে জুনায়েদ ভাই আমরা কি তারপরে হচ্ছে আমাদের 13 কেজি। এটা আমাদের একটু মূল ইসের মধ্যে আসবে, বিকজ আপনার এটা আমাদের অ্যাসেম্বল থাইল্যান্ড প্রোডাক্ট। এটা থাইল্যান্ড প্রোডাক্ট। আগেরগুলো কি কি? এই তিনটা হচ্ছে আমাদের দেশে অ্যাসেম্বল হচ্ছে, অ্যাসেম্বল বাংলাদেশ। ওকে, বাংলাদেশ অ্যাসেম্বল। আর এটা হচ্ছে থাই অ্যাসেম্বল। এটা থাই অ্যাসেম্বল। ওকে, আমি তাতে কিন্তু ডিফার করব না, কারণ বাংলাদেশের অ্যাসেম্বল হইলেও পয়েন্ট হয়ে আসছে, সো এখন এটা নিয়ে কোনো ভয় নেই, এগুলি নিয়ে আসলে কোনো কনফিউশন থাকেই না। ওকে, ঠিক আছে ভাই। তো এই প্রোডাক্ট সম্পর্কে একটু বলি। এই সম্পর্কে যদি বলি, এটার মধ্যে দুইটা মোড গুলো বেশি পাচ্ছেন। লাইক আপনার প্রথম মোড হচ্ছে অটোমেটিক তো পাচ্ছেন, পাশাপাশি এখানে একটা সিঙ্ক আছে, সিঙ্কের মধ্যে আপনি হ্যান্ড ওয়াশ, ছোট কাপড় হ্যান্ড ওয়াশ করতে পারবেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তার জন্য ওয়াটার লাইন আছে, জাস্ট এখানে পুশ করতে হবে ওয়াটার জেটে, দেন এখান থেকে পানি চলে আসবে, আপনি সিঙ্কে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াশ করতে পারছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অনেক সময় দেখা যায় মা বোনদেরও দেখা যায়, অনেকে যারা পায়ে প্রবলেম হয়, বসতে পারছি না, কোমরে পেইন হচ্ছে, তাদের জন্য কিন্তু বেশ এটা কষ্টদায়ক, তখন কিন্তু আপনি দাঁড়িয়ে কাজ করতে পারেন। এটা ও আচ্ছা আচ্ছা, এটা একটা বেনিফিট। এটা খুব ভালো একটা বেনিফিট। এছাড়া আর কি কি ফিচার থাকছে? আর তার মধ্যে বাকি সবকিছু সেম ফিচার, যেমন হচ্ছে আপনার ফুললি অটোমেটিক, জি জি, আর সবকিছু অটোমেটিকলি হচ্ছে। আর স্যামসাং এর যেহেতু ড্রাম সম্পূর্ণ স্টেইনলেস স্টিল, তো অবশ্যই রাস্ট আসার কোনো ভয় নেই। ডায়মন্ড ড্রাম এদের হচ্ছে ইউনিক। ও আচ্ছা, স্যামসাং এই ড্রামটাকে ইউজ করে, ডায়মন্ড ড্রাম। এবং ড্রেন যখন হয়, পানিটা যখন চলে যায়, তখন এটা কি এক্সট্রা ক্লিনিং এর কোনো প্রয়োজন থাকে? হ্যাঁ, অবশ্যই দরকার আছে। স্যামসাং এই জন্য কিন্তু প্রত্যেকটা ওয়াশিং মেশিনে তারা কিন্তু ইকো টাপ ক্লিন এই মুডটা দিচ্ছে। ওকে দর্শক, এইগুলি একটু দেখে নেওয়া খুব খুব জরুরি। যদিও আপনি ভিডিওতে আমি এত ডিটেল দিতে পারবো না, জুনায়েদ ভাইকে ফোন দিবেন, স্ক্রিনে দেখানো নম্বরে, উনি আরো ডিটেল বলবেন। হ্যাঁ, তো এটার আস্কিং প্রাইস বা অফার প্রাইস কি থাকে? এটার প্রাইস হচ্ছে আপনার ওয়াশিং মেশিনে 1,000 এর উপর ডিসকাউন্ট দিচ্ছে না টপ লোডের মধ্যে, সো এটা আমাদের জন্য অবশ্যই কষ্ট লাগ, কিন্তু তারপরও যেহেতু মেশিন ডিউরেবিলিটি বেশি ভালো, সো আমি 1,000 টাকা মুখ দেখবো না, আমি মেশিন দেখবো অবশ্যই কোয়ালিটি। ওকে, খুব ভালো। 63,900 ডিসকাউন্ট করে হচ্ছে আপনার 62,900 এটার প্রাইস। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তারপরে কি দেখাচ্ছি ভাই? তারপরে আমি দেখাচ্ছি আপনাকে আমাদের ফ্রন্ট লোডিং এর স্টার্টিং রেঞ্জ, যেটা হচ্ছে 8 কেজি ক্যাপাসিটি থেকে শুরু আমাদের। ও আচ্ছা, এটা একটু হেভি ডিউটি না? এইগুলো হচ্ছে ফুললি হেভি ডিউটি, এবং এগুলোর মোডটা যেমন পাওয়ারফুল, ইফেক্টিভ ওয়াশ এবং টেকনোলজিও কিন্তু অনেক বেশি। মানে এটা যারা প্রফেশনালি ইউজ করতে চায় তারা ইউজ করতে পারবে, প্লাস হোমে যারা ইউজ করতে চায়, হ্যাঁ, ডোমেস্টিক ইউজের জন্য বেস্ট। কিন্তু ইনভার্টার তো নাকি? অফ কোর্স ইনভার্টার, কারণ এখন তো সবাই কমার্শিয়াল, সবার কমার্শিয়াল একটু চাই না। এটা সম্পর্কে একটু বলেন ভাই ডিটেইল। এটার ডিটেইলসটা হচ্ছে, এখানে যেহেতু আপনার ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন, সো আপনি ফ্রন্ট থেকে সবকিছু করতে হচ্ছে। ওকে, আপনার ওয়াশ থেকে শুরু করে 80% ড্রাই। আর এখান থেকে একটা জিনিসের বেনিফিট আছে, যেটা হচ্ছে ইনবিল্ট হিটার আছে এটার মধ্যে, আপনি গরম পানি করতে পারছেন এটার মধ্যে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সো এখান থেকে আপনি যদি গরম পানির ওয়াশ দরকার, আপনি সেটাও নিতে পারেন। নিশ্চয়ই নিশ্চয়ই, এটা একটা খুব ভালো ব্যাপার। তো এইটার ওয়ারেন্টি গ্যারান্টি গুলি সেম ওয়ারেন্টি পিরিয়ড। স্যামসাং এর মোটর হচ্ছে আপনার 10 বছরের ওয়ারেন্টি। হ্যাঁ হ্যাঁ, স্যামসাং আপনাকে যদি প্রবলেম ফেস করেন, আপনি ওরা রিপেয়ার করবে না, চেঞ্জ করবে ওকে অফিশিয়ালি। ওকে, আর 1 বছর হচ্ছে পার্টসের ওয়ারেন্টি, 1 বছর দিচ্ছে ফ্রি হোম সার্ভিস। ওকে, আর কাস্টমার সার্ভিস ফার্স্টে নিলেই কি কি সুবিধা দিচ্ছেন আপনি সাথে প্রত্যেকটার সাথে আমাদের ওয়াশিং মেশিন ইনস্টলেশন, জি, অফিশিয়াল ওয়ারেন্টি এটা দিচ্ছে, এটা ইনস্টলেশন ফ্রি করে দিয়ে আসবে। আমার বাসায় যে একদম সবকিছু করে দিয়ে আসবেন, আপনার ইনস্টলেশন করে দিয়ে আসবে, বাট
স্যামসাং এর সিস্টেম হচ্ছে আপনার যদি পানির লাইন না করা থাকে হ্যাঁ ওই দিকে আমরা যাচ্ছি না, বাট জি। বিষয়টা হচ্ছে তখন আমরা একটা নেগোসিয়েশন করিয়ে করে দিচ্ছি, করে নেন। আমরা ম্যানেজ করে দিচ্ছি মানে ওটা। ওখানে আমার বাসায় যদি ওই ফ্যাসিলিটিসটা না থাকে, যাতে তারপরে একটা ব্যবস্থা করে একটু দিচ্ছি জাস্ট কম্প্রোমাইজ করে, দুই পক্ষ সামান্য। কম্প্রোমাইজ করে একটু ইয়ে করে। অবশ্যই। দর্শক বুঝতেই পারছেন, যেহেতু একটা ব্যবসা প্রতিষ্ঠান, আপনাদের দিকটাও দেখবেন, তাদের দিকটাও একটু দেখতে হবে। ওকে, এটার অফার প্রাইস কি ছিল ভাই? এটার অফার প্রাইস হচ্ছে আপনার ৬১,৯০০, আফটার ডিসকাউন্ট ৫৯,৯০০, এখানে ২,০০০ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। ওকে, আর হোম ডেলিভারি সার্ভিস কি? অবশ্যই আপনাকে ঢাকার ভিতরে হোম ডেলিভারি আমরা ব্যবস্থা করে দিচ্ছি। জি জি। ঢাকার বাইরে যেটা বলেছিলাম কন্ডিশন? সামান্য একটু কন্ডিশন মেইনটেইন করতে হচ্ছে। ওকে ওকে, ঠিক আছে। ওকে, তারপরে এই প্রোডাক্টটাতে আসতে চাই। হ্যাঁ, যদি আমি এই মডেলে আসি, এখান থেকে একটা আরো ইউনিক পয়েন্ট অ্যাড হয়েছে, যেটা হচ্ছে সেম কন্ডিশন, সেম সবকিছু ফ্রন্ট লোডিং এর মধ্যে, কিন্তু অ্যাড ওয়াশ এখান থেকে আসছে। মানে কি এটা? অ্যাড ওয়াশের কাজটা হচ্ছে আপনি 10টা কাপড় দিয়েছেন, থাকতে পারে না, একটা কাপড় মিসিং হয়ে যেতে পারে, এখানে অ্যাড করতে পারবো, যা রানিং অবস্থার মধ্যে, যা এটার মধ্যে ওয়াশিং পসিবল করতেছেন, হঠাৎ মনে হলো আরে এটা তো দেওয়া হয় নাই, তখন দিয়ে দিলাম এটা, না? জি, খুব ভালো, এটা একটা বেশ উপকারী ব্যাপার। ওকে, আর এটার ক্যাপাসিটিস? এটার ক্যাপাসিটি হচ্ছে 9 কেজি। 9 কেজি। হ্যাঁ, ওকে, এটার ওয়ারেন্টি গ্যারান্টি সব Same, বললাম same. না, সব সেম। এটার অফার প্রাইসটা একটু বলেন। এটা হচ্ছে আপনার ৭৬,৯০০, ডিসকাউন্ট করে ৭৫,৯০০, তারপরে স্পেশালি আপনার জন্য থাকবেই। ওকে, দর্শক আমার জন্য থাকবে, মানে আমার চ্যানেলের জন্য, মানে আপনাদের জন্য থাকবে। ওকে, এন্ড দিস ইজ দ্য লাস্ট ওয়ান। এটা হচ্ছে আমাদের সেম ওয়াশিং মেশিন ক্যাপাসিটি, বাট এটার মধ্যে আমার দুইটা মোড বেশি আছে। এটা বিকজ খোলা হচ্ছে না, এটার মধ্যে কোনো মরক আসে না, এটা এইভাবে ইনটেক, খুললেই কিন্তু শেষ। খুললে তার মানে দর্শক আপনি যখন নিবেন তখনই কেবল খুলতে পারেন। এটা আপনি আগে নেটের দিকে দেখে নিবেন, অথবা ম্যানুয়াল, ওনার্স ম্যানুয়াল আছে, সেটা দেখে নিবেন। নিয়ে যখন আপনি ফাইনালাইজ করবেন যে হ্যাঁ আপনি নিচ্ছেন, তখনই এটা ওপেন করাবে। ঠিক আছে, এটার একটু জাস্ট উপর থেকে ডিটেইলটা বলে দেন। এটার মধ্যে আপনি সবচেয়ে ইউনিক পয়েন্ট হচ্ছে, এটা হচ্ছে আমাদের ইনবিল্ট ওয়াইফাই সিস্টেম। মানে কি? আপনি ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, অথবা যে কোনো জায়গা থেকে আপনি অফিসে আছি, আমি কাপড় দিয়ে চলে গেছি, কাপড় দিয়ে চলে যান, কোনো লোক ধরা দরকার নেই, আপনি বাসায় ওখান থেকে কন্ট্রোল করেন। সে কি কথা দর্শক, মানে আসলে ডিজিটাল বাংলাদেশ, এই ধরনের ফ্যাসিলিটিস আমরা চাইতেই পারি, কিন্তু সেটা যে স্যামসাং এইভাবে নিয়ে আসবে আপনি চিন্তা করেছেন কখনো? কিন্তু চলে আসছে ইনশাআল্লাহ। এটার অফার প্রাইস হচ্ছে ভাই? এটার অফার প্রাইস হচ্ছে আপনার ৮৪,৯০০, ১,০০০ টাকা ডিসকাউন্ট করে ৮৩,৯০০। দর্শক, তো এই ছিল ভিডিও অনেক লম্বা হয়েছে, আপনারা ধৈর্য ধরে দেখেছেন এবং অনেক কিছু জেনেছেনও ইনশাআল্লাহ। ভাই শেষে আসলে কি বলতে চান, কি ধরনের ইনসিওরিটি দিবেন যে আপনার এখান থেকে তারা প্রোডাক্ট নিবে? হ্যাঁ, বিষয়টা হচ্ছে আমি যদি কোয়ালিটিফুল প্রোডাক্ট, আর আমার অপিনিয়ন হচ্ছে সবাই প্রোডাক্ট দিচ্ছে, বাট আমরা চেষ্টা করি সার্ভিস দেওয়ার জন্য। এটা একটা বড় কারণ হচ্ছে সার্ভিস যদি না দিতে পারি তাহলে আমাদের প্রোডাক্ট অবশ্যই আমরা ব্যর্থ। নিশ্চয়ই। তো বেটার সার্ভিস, প্রোডাক্ট তো অবশ্যই ভালো পাচ্ছেন, বেটার সার্ভিস পাচ্ছেন। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক পেজটা ফলো করবেন, যেখানে আমি আমার আপডেটগুলো দিয়ে থাকি ইনশাআল্লাহ। এখানে অনেক হিউজ প্রোডাক্ট আছে, আমরা নেক্সট টাইম হয়তো ফ্রিজের ভিডিও করব, সেটার জন্য অপেক্ষায় থাকতে হবে ইনশাআল্লাহ। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।